कृष्ण कृष्ण हरि ओ कृष्ण शंकर गुरु हरि राम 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 हरि श्रीमद् भागवत नवम स्कंध सोदाश नृपति उपाख्यान शुक मुनि भगीरथ राजार महिमा विपरीत वायु बेगे रथे जाई महा राई ताहान पासत गंगा जान्त शीघ्र धाई देखो हब पवित्र कोरिया जान्त लरी हागर र पुत्र हब जोते आसे पुरी आपुनार जले ताक पवित्र करिला महा पाते कत हमते देखने तारिला ब्राह्मणर दंदे तारा यद्यपि मरिला गंगार प्रसाद तारा देखने तरिल आनंदित हुया हबे अमरावती गईल भगीरथ राजार आनंद महाभल ए राम गंगा रूपे जितु तांत भकती कदय महासुखे इतु घूर संसार तरय ताहान महिमामयी कि कही
জানিবা হিতু জনে পাইলা মহা পার। হে রাম বুলিবা গঙ্গার মহিমাই তু আতি তাহার উত্তর দেউ শুনা কর্ণ পাতি অনন্তর পাদ পদ্ম প্রখ্যালন জল অনয়াখে সংসারর সেদে পাপ মল। হে রাম মুনি গণে হেৱা যাক করে মন রঙ্গে কায় বাক্য মনে প্রীতি করে অঙ্গে সঙ্গে সতর যতমতিনি গুণ কয়েরিয়া ঈশ্বরর পাদ পদ্ম আনন্দিত হুয়া ভগীরথ তনয় ভৈলন্ত নামে শ্রুত শ্রুতরত নয় ভৈল নাভ অদ্ভুত। হে রাম নাভরত নয় হিন্দু দীপ মহিপতি অযুতায়ু নাম ভৈলা তাহা নহন্ততি। হে রাম অযুতায়ু পুত্র ঋতুপর্ণ মহাক্ষয় নল নৃপতির সখা জগত তাহানত নয় ভৈলা সর্বকাম নাম সর্বকাম তনয় সুদাস যার নাম তাহানত নয় ভৈলা সৌদাস নৃপতি মদয়ন্তী নামে কন্যা তেন্তে বিহাইলন্তি মদয়ন্তী পতিতেহে পরম পণ্ডিত ভৈল অবতারতেহে দুষ্ট দণ্ডিত বশিষ্ঠ হাপত রাজা রাক্ষস ভৈলন্ত স্ত্রীসঙ্গ ভৈলা জাতু পুত্র ন পাইলন্ত পরীক্ষিত বদতি শুনিও কমুনি তোমার বদন পদ্ম থাকু কথা শুনি। এরম ক্ষুধা তৃষ্ণা ভয় মূর সকলে গুছিল কৃষ্ণর চরণে মূর মতিনি মর্জিল কি কারণে সৌদাস গুরু হাপিলন্ত কৃষ্ণ তভকতয়াতি পরম মহন্ত। ইটো কথা
শুনিবাক মোৰ ইচ্ছা আছে, শুনা বুলি ব্যাসহুতে কহিল অন্ত পাছে। সৌদাখন ৰিপতি মৃগয়া কবনে গৈল বনত ফুৰন্তে ক ৰাক্ষসক পাইল। হৰ হানি মাৰিল অন্ত সৌদাখন ৰিপতি ৰাক্ষসৰ ভাতৃকয়ে দিলা মহামতি। ভাইৰম ন সাধু বুলি সিটো কেনমতে মুৰম শুক দূৰহয় এহি চিন্তি ৰাজাৰহ গৃহত ৰন্ধন লত তাক নিয়োগ কৰিলা। এহি মতে কতো দিন অন্ন সৌদাখন ৰিপতি তাৰ কথান জানয় বশিষ্ঠক নিমন্তন ৰাজা কৰি লন্ত আমাৰ গৃহত ৰিখি ৰাজ ভুঞ্জীৱন্ত ৰাজাৰ বচন পালি ব্ৰহ্মাৰত নয় তাহান গৃহক গৈলা ৰিখি মহাশয় অন্ন ভুঞ্জিবাক লাগি ঋষি বহি লন্ত মনুষ্যৰ মাংস দিলা তাংক দেখি লন্ত অভক্ষ মাংসক মুক ভুঞ্জিবাক দিলা মহাক্রোধে ঋষি রাজ তেখনে উঠিলা আতি খঙ্গে রাজা কয় ভিহা পদিলা
এখন রাইখ তই পাপি ওরে এ রাম রাইখ কর্ম তই দ্বাদশ বৎসর আসরিয়া পুন হইবি রাজা কনে ওর এ রাম গুরু কহা পিবে লাগি রাজা উঠিলন্ত দুয়ো হাতে জল এক আঞ্চলি লইলহন্ত মই নজানোহে মুক হাপিলন্ত হঠাতে থাকিয়া মুক ক্রোধ করি লন্ত ইহার ফল কদেউ হবে দেখিউক যেন আন কেহুরিখি হাপনে দে মুক এহি বুলি রাজা যেবে অভিহাপ শান্ত মদয়ন্তী ভাইজা দেখি তাঙ্ক বাধি লন্ত এ রাম গুরু কহাপি বেহেন যুগুত নুহয় শুনিয়ুক মুরবাণী স্বামী মহাশয় ভাইজার বসনে রাজা তাঙ্ক নহাপিলা আপনার পদে যিতু জল কয়েরিলা দখু দিখ সাই রাজা কইটু নে পেলাইলা জীব হব নষ্ট হইব মনে গুণি চাইলা এতে কে কল্প মহপাদ ভৈল তান নাম শুনা যেন মতে তেহু কৰিলন্ত কাম বখিষ্ট ৰহাপে যেৱে ৰাক্ষস ভৈলন্ত পাছে সিটো ৰাজৰিখি বনক গৈলন্ত বনত ভ্ৰমন্ত ৰাক্ষসৰ ভাবহুয়া ভাইজা হমে এক বিপ্র আসন্ত ক্রিয়া এরাম তহিতে তাহাঙ্ক রাজা দেখিলন্ত পাশে রতি উপ বিষ্ট হুয়া দ্বিজ বর আসে ক্ষুধায় পীড়িত হুয়া রাজা হরিলে ক
विप्रपत्नी मनर त्रिपीति न पाइले को ए राम स्वामी को खाइबा को देखी महा ताप भोइला ब्राह्मीनी राजा को साही बसन बुलिला हे महाराज तुमी सूर्य वंश धर एहे महारिषि जे तपसी मुनिवर नुहिकाराक्षर তুমি মহান্ত রাজা ইখা কুবংশত জন্মি পালিলাহ প্রজা হৈত্যতে বৎসল তুমি ধর্ম কজানাহ অধর্ম করিতে রাজা তুমি যোগ্য নুহা এ রাম মদ হয়ন্তি পত্নী যার তুমি মহাক্ষয় ব্রাহ্মণক বোধিতে তোমার যোগ্য নয় পতি ব্রতাস্তিক মুক দিও স্বামী দান কৃপালু তোমার হম নাহি একুথান পুত্রবতী নহুময়ী জাননী পবর এতেকে অত্যন্তময়ী করুহু কাতর মনুষ্য দেহর কথা কহু তুমাত ধর্ম অথ কাম মুখ্য হাধয়ইহাত হামান্য প্রাণীর কথা কহিলু রাজা ব্রাহ্মণ বিখেখয়েন্তে আঙ্ক তুমি তেজা এরাম যদি আঙ্ক ভুঞ্জা রাজা ব্রংখ রসে পিণ্ড কন পাইলে বধ হবারে এহে মহাপণ্ডিত তপস্য গুণশীল ঈশ্বরক আরাধিবে লাগি মন দিল বুলি বাহা ভাইজা হমে বনত ভ্রমর ইহা কব ধিলে কিছু দুঃখ নাহি কয় ঋতু সময়ত মুক করন দয়ালাপ এতেকে মহন্ত এতে পরমনিষ প্রাপ এ রাম জগতরে অন্তয়
যে আমি আশা নারায়ণ এহি ভাবনায় রিখি করা আরাধন হে ব্রহ্ম ঋখিয়ে হে কৃষ্ণ তব কত তুমি রাজ ঋখি মহা সধর্ম তরত ধর্মে হে আসরে প্রভু প্রসিদ্ধ লোকত কেন মতে ব্রাহ্মণক বোধি বাহাইখ্যাত তোমার তনয় তু বিপ্রদয়াময় কেন মতে পুত্র বোধি বাহা কৃপাময় মই তজু পুত্র বধু করু কাতর আন নমাগুহু দেহা রাখি বিপর কায় বাই কয় মনে জগ তরে হিত কারি হন্ত কপাল দুস্ত হব হরি শাস্ত্র তু পণ্ডিত মহা জ্ঞানবন্ত হুই স্বামী বোধি বাহামুর বুকে দিয়াজুই হে রাম কপিলা গরুক যেন নমারে হজনে তুমি মহা রাজ আঙ্ক বোধিবাকে মনে তথাপি তু রাজা যদি ক্ষমা নাহি মন দেন তো কিপা ময়র লক্ষণ এ রাম নিশ্চয় মরিবু যদি তুমি আঙ্ক বাধা মুক আগে খায়া তুমি বড় ধর্ম হাধা ক্ষণে কু নিজিবু স্বামী সঙ্গ কষা রিয়া মরা যেন কাণ্ড হুকে ভূমি এরাম এহি মতে কারুণ্য করন্ত বড় নারী মহাহুকে কান্দিলন্ত আ
অতি গেরি পারি তথাপি তু নেরন্ত হোদাখনি পতির হাপে মুহ খুয়া খাইলা বিপ্রক সম্প্রতি যেন বাঘে পশু ধরি খাই মহারঙ্গে হেন দেখি বিপ্রপত্নী মাতিলন্ত খঙ্গে শুন অরে রাজা তই আতিম পাপমতি মই তোক বোলো বাক্য রাক্ষস কুমতি যিহেতু স্বামীক খাইলি ৰতি সময়ত বীৰ্জা ধান কৰিবাক নপাইলা গৰ্ভত তোক বাক্য বোলো মই শুনিবি নিশ্চয় সম্ভোগত মৰত নাহিকে সংশয় এ ৰাম এহি বাক্য বুলি হতি অস্থি স্বয়নি অগ্নি কজলীলা হতি কাষ্ঠ সমনি তহিতে প্রবিষ্ট হুয়া পতিলোক পাইলা স্বামীর সঙ্গত পায়া আনন্দিত ভুইলা রাক্ষসর ভাব ধরি সৌদাস ফুরন্ত দ্বাদশ বৎসর যেবে হবে ভৈলা অন্ত গঙ্গার পহরখে পাশে মনত স্মরিল বশিষ্ঠর হাপ যেন মন জানিল রাক্ষসর ভাব গুছি গৃহক গৈলন্ত বন্ধু গণে দেখিয়া আনন্দ লভিলন্ত এ রাম মৈথুনক লাগি রাজা উদ্যম করিল ব্রাহ্মণীর হাপ জানি ভাইজা কহ দিল হেহি কাল হন্তে রাজা স্ত্রীহঙ্গ এরিলা অপুত্র ভইলু বুলি রইলা দুঃখ করিলা বশিষ্ঠক প্রাথিলন্ত পাশে নরপতি মুহুর ভাইজাত পুত্র করায়ু
রাজার বসনে বিখিষ্ট মহামুনি তাহানে ভাই জাত পুত্র জন্মিলাই আপুনি মদয়ন্তী মহাহতি গর্ভগধ রিল পুত্র হইব জানি রাজা আনন্দ করিল সপ্তম বৎসর মানে গর্ভ ধরিলন্ত তথাপি তনয়তান উৎপত্তি নুহন্ত এরাম বিখিষ্ট দেখি আহিলা খন্ডক ধরিলা তাহান গর্ভত তারি লন্ত বল দিলা তেতি ক্ষণে জাত ভইলা বালে কুভন অসমক বুলিয়া ডাকিলে কর্বজন অসমকত হন্তে ভইল বালিকার জাত জাকস্তি গণে রক্ষা করিলা সাক্ষাত নারী কব সবুলি তাহাঙ্ক এতেকে জাম দগ্নি রামে সেদ করিলা হব এ রাম ক্ষত্র বংশ অবহেখ বালিক মহারথ হে হি হে মূলক বুলে পুত্র দশরথ দশরথ সুত ঐর বীর নরপতি তাহান্তে ভৈলন্ত রাজা বিশ্ব উতপতি রাজা বিশ্ব তনয় খতাঙ্গ মহামতি তাহান মহিমা কহু শুনি উনিপতি দেব হবে যাহাত প্রার্থিলা রাখিবাক স্বর্গ কনিলে কহবে খতাঙ্গ রাজাক এ রাম যুদ্ধ যিনি দৈত কবধিলা মহাক্ষয় খতাঙ্গ হমান বীর নাহিকে দুজয় এ রাম তাহান বিক্রম দেখি হবে দেবশয় ধৈন্য মহারাজা বুলি হবে প্রশংখয় তোমার হমান বীর কেহু নাহিকয় বরলুয়া মহারাজা বুলে দেবশয় রাম রাজা এ বুলন্ত শুনিও ক দেব লোক কতদিন মোর আয়ু শীঘ্রে কহিউ ক দেবগণে বুলিলন্ত রাজা শুনিবাহা দণ্ড দুই জিয়া তুমি আক জানিবাহা এই বাক্য শুনি রাজা
তথা নরহিলা দেবদত্ত বিমানত পৃথিবী চলিলা। হে রাম আপনার নগর পাইলা মহাবলী, ইতু মায়াময় হবে হেন কলি। ঈশ্বরর চরণম নত দিলন্তর, স্তিধন জনর মমতা এরিলন্ত। সমস্তে ভূতত হরি ভাবনা করিল, আন্ত বিনে বস্তু আর কিছুনে দেখিল। কৃষ্ণর চরণে রাজা হরণ লইলন্ত, অহংকার গুছি মন নির্মল ভৈলন্ত। খতাঙ্গে বুলয় মুক কিছু নলাগয়, রাজ্য ভারস্তি ধন বন্ধু সমস্তয়। কদাসি তুই হবতরতি নুহি হুক, কৃষ্ণর চরণে মাত্র ভোকটি রহুক। উত্তম সুলুক্ত পরে বস্তু নাহি কয়, দেব হবে মুক যাসি ঈশ্বরর ভক্তি বিনে তাঙ্ক নলইলু। কৃষ্ণ রেহে দাস মই নিশ্চয়ে এহি মত ভাবনাতে মন শুদ্ধ ভৈলা। ভগবন্ত রূপ হুয়া রাজা মুখ্য পাইলা হরি রাম।